হ্যালো ফ্রেন্ডস, মাহিস ওয়ার্ল্ডের নতুন পর্বে আপনাকে অনেক অনেক স্বাগত। এটা আমরা সকলেই জানি যে বাচ্চাদের জন্য জায়ফল কতটা উপকারী। বন্ধুরা, জায়ফল অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক, তাই বাচ্চাদের সর্দি কাশি হলে তো জায়ফল খুবই কার্যকারী। তার সাথে সাথে বাচ্চাদের অন্যান্য সমস্যাতেও জায়ফল খুবই কার্যকারী। বন্ধুরা, এই ভিডিওতে শেয়ার করব বাচ্চাদের কোন কোন সমস্যায় জায়ফল আমরা দিতে পারি এবং জায়ফল দেওয়ার তরিকাটা কিভাবে। বন্ধুরা, ভিডিওটি আপনি দেখুন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে। আর এই ভিডিওর শেষে থাকছে কোন বয়সী বাচ্চাদের কত ml জায়ফল পেস্ট খাবেন। বন্ধুরা, প্রথমেই বলি, বাচ্চাদের সর্দি কাশি হলে জায়ফল খুবই উপকারী, কারণ জায়ফল অ্যান্টিবায়োটিক বাচ্চাদের সর্দি কাশি ভালো করতে খুব তাড়াতাড়ি কাজ করে। বন্ধুরা, সিজনিয়াল যে ঠান্ডা সর্দি কাশি বাচ্চাদের হয়, সেক্ষেত্রে জায়ফল খুব ভালো কাজ করে, কারণ জায়ফল গরম হয়, বাচ্চার শরীরকে গরম রাখতে অনেক কাজ করে। বন্ধুরা, সেক্ষেত্রে জায়ফল পেস্ট করে আপনি মধুর সঙ্গে মিক্সড করে খাবেন। 0 থেকে 6 মান্থ বেবিদেরকে জায়ফল পেস্ট খাওয়াবেন না। জায়ফল পেস্ট তৈরি করুন এবং বাচ্চার মাথার তালুতে পায়ের নখের পাতায় লাগিয়ে রাখুন, তাহলেও কিন্তু বাচ্চা সর্দি কাশি থেকে মুক্তি পাবে। নেক্সট পয়েন্ট বন্ধুরা, বাচ্চার মুখে ঘা হলে জায়ফল পেস্ট করে মিছরির সঙ্গে খাওয়ান, তাহলে বাচ্চার মুখের ঘা সারতে অনেক কার্যকারী। বন্ধুরা, বাচ্চাদের যদি খিদে না হয়, বাচ্চার হজম ঠিকঠাক না হয়, তাহলে জায়ফল পেস্ট তৈরি করুন আর দুধের সাথে মিক্সড করে খাওয়ান। বন্ধুরা, বাচ্চা যদি পেটে ব্যথা করে, গ্যাস হয়, বাচ্চার বমি বমি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি মধুর সঙ্গে মিক্সড করেও খাওয়াতে পারেন। আর ছোট বাচ্চাদের সামান্য একটু ঘিয়ের সঙ্গে মিক্সড করে লাভিতে লাগিয়ে রাখতে পারেন। বন্ধুরা, বাচ্চার যদি কানেও ব্যথা হয়, সেক্ষেত্রেও আপনি জায়ফল খাওয়াতে পারেন। এটা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক, বাচ্চার চট করে কানের ব্যথাও ভালো হয়ে যাবে। বন্ধুরা, সেক্ষেত্রে সামান্য জলের সঙ্গে পেস্ট করুন আর বাচ্চাকে খাওয়ান। বন্ধুরা, এইবার শেয়ার করব কোন বয়সী বাচ্চাদের আপনি কতটা জায়ফল দেবেন। বন্ধুরা, 1 বছরের বড় বাচ্চা হলে 1 ml এর মতন জায়ফল আপনি খাওয়াতে পারেন। বাচ্চার বয়স যদি 6 থেকে 12 মাসের মধ্যে হয়, তাহলে 0.5 ml বাচ্চাকে খাওয়াতে পারেন। বন্ধুরা, 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের কখনো জায়ফল খাবেন না। সেক্ষেত্রে জায়ফল পেস্ট তৈরি করে আপনি বাচ্চার মাথার তালুতে পায়ের পাতাতে লাগিয়ে রাখলে বাচ্চা কিন্তু আরাম পাবে। তাহলে বন্ধুরা, আশা রাখছি এই ভিডিওটা আপনার অনেক হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক বন্ধুই আমার চ্যানেল ভিজিট করছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের তথ্য মিস না করার জন্য। বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত, দেখা